এদিকে চল। ফুল গাছ, মালতী গাছ না? এটা মালতী গাছ না? এই তো ফুল ফুটেছে পিঙ্ক কালারের, দেখ। আমি তুলবো, ওয়েট। খুব সুন্দর স্মেল হয় এটার। শুকিয়ে গেছে না, খুব সুন্দর স্মেল। চল। এ ভাই, এদিকে বাঘ থাকবে না তো? বাঘ থাকবে না তো? এদিকে কোথায় যাস? ক্ষেত চাষ হয়, ধান ক্ষেত না? তাল গাছ, তাল গাছ। এই হাতে বন্তেতুল হয়েছে, বন্তেতুল হয়েছে। একটা তুলবো, ওই তো বন্তেতুল, ওই তো লাগাল পাবো। কাটা আছে না গাছটায়? দেখ, বন্তেতুল পেয়েছি আমি। এটাকে বন্তেতুলই বলে। এটা বন, একবার তেঁতুলটার নাম হচ্ছে বনতেঁতুল। বাপরে, কোথায় চলে এলাম, জঙ্গলে জঙ্গলে। তাই এখনই পড়ছে, বিয়ে বাড়ির হচ্ছে ওখানেই তো। উপরে উপরে চলো, রোজ রাস্তা রয়েছে। এদিকে নদী আছে কি? ছাতু, মাশরুম, কি জানি কি ছাতু, তবে যেটা খাই সেটা না। এখন খাওয়ার ছাতু কি হয় নাকি? এখন তো হয় না। কাটা লেগে গেল, গাছের কাটা লেগে গেল। হেই গাইস, এ বলছে এটা নাকি বিষ ফলতে। আমি এটা খেয়ে আজকে সুইসাইড করবো, তাই না? মরে যায়। খাচ্ছি সবাইকে দেখিয়ে, ঠিক আছে? ও সাক্ষী রইল। আজকে আমি মরে যাব, সবাই আমাকে লাস্ট বারের মতো দেখে নাও, ঠিক আছে? এটা খেলাম, আমি পুরো মরে যাব। হ্যাঁ, আমি একাই ঘর যেতে পারবো। একা ঘর যেতে পারবি না? মা, তাহলে পরে কি হবে? আমি তো মরে যাচ্ছি। হ্যাঁ গাইস, আমি মরে যাচ্ছি। কিছু বলবি? আমি মরে যেতে চলেছি, ঠিক আছে? একটু কষা টাইপের লাগছে, বেশি টকটক না। আমরা এটাকে বনতেঁতুল বলি, এ বলতে এটাকে বিষ ফল। এটা খেলে নাকি মরে যাব। তো ঠিক আছে, যদি মরে যায় এটা আমার লাস্ট ভিডিও হবে, ঠিক আছে? এ পাজলামি করছে পুচকেটা। দেখ, গাছ হয়েছে, তাল গাছ। যাচ্ছি তো বাবা। কোথায় নিয়ে যাবি? এটা আমাকে মাঠে ঘাটে পড়ে যাবো গো। চো, এবার সাজুগুজু করতে, সবাইকে সাজাতে হবে না? সবাইকে সাজাতে হবে না? রাত্রে বিয়ের রিসেপশনের জন্য সবাই সাজবে। লোকের বাড়ি রয়েছে, লোকের বাড়ি রয়েছে, তাই না? কে ডাকছে না? कोई किसी ने हमें बुलाए का, पता नहीं। চলো টাটাই। এরপরে পরের কি দেখা হচ্ছে, আমি পরে যেখানে খুশি চল। টাটা, বাই বাই।